হেই ওয়েলকাম ব্যাক এ নিউ ভিডিও ফ্রেন্ডস। আমি হলাম সুদীপ, আপনারা দেখছেন নামাস্তে টেক সুদীপ বাংলা। ফ্রেন্ডস, যদি আপনার ফোনে বা আপনার ডিভাইসে সাউন্ড রিলেটেড কোনো রকম প্রবলেম এসে থাকে বা সাউন্ড বা মিউজিক রিলেটেড কোনো রকম প্রবলেম এসে থাকে, ধরুন আপনার ফোনের মধ্যে সাউন্ড আসছে না বা মিউজিক আপনি প্লে করছেন, মিউজিকের সাউন্ড আসছে না, তো সেক্ষেত্রে এই প্রবলেম থেকে আপনি কীভাবে সলিউশন পেতে পারবেন, এই প্রবলেম থেকে কীভাবে আপনি বেরোতে পারবেন, তার কয়েকটা সলিউশন আমি আপনাকে আজকের ভিডিওতে শেয়ার করবো। তো ভিডিওটি কোনো রকম স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটিকে প্রেস করে নোটিফিকেশনকে অল করুন এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। সো ফ্রেন্ডস, যদি আপনার ফোনের মধ্যে সাউন্ড রিলেটেড কোনো প্রবলেম এসে থাকে, তার বেসিক্যালি দুটো কারণ হতে পারে। দুটো কারণের জন্য অ্যাকচুয়ালি সাউন্ডের প্রবলেম হতে পারে। প্রথম কারণটা হলো এই, যদি আপনার ফোনে হার্ডওয়্যারের প্রবলেম থাকে, এবং সেকেন্ড প্রবলেমটা কি না সফটওয়্যারের প্রবলেম। যদি আপনার ফোনে হার্ডওয়্যারের প্রবলেম থেকে থাকে, তাহলে তার সলিউশন একমাত্র আপনার কোনো সার্ভিস সেন্টারে আপনাকে যেতে হবে, অথবা কোনো নিয়ারেস্ট কোনো টেকনিশিয়ানের কাছে আপনাকে যেতে হবে এবং আপনার ফোনটা কিন্তু সেখানে দিতে হবে। তো এক্ষেত্রে আপনি আপনার হার্ডওয়্যারের প্রবলেম অর্থাৎ স্পিকারের প্রবলেম সলিউশন করতে পারেন। সেকেন্ড যে প্রবলেম যেটা কিনা, যেটার অভাব বা যেটার কারণে হয়, যেটা কিনা সফটওয়্যারের প্রবলেম। যদি সফটওয়্যারের জন্য আপনার ফোনের মধ্যে প্রবলেম বা সাউন্ডের প্রবলেম এসে থাকে, তো কয়েকটা টিপস আপনাকে ফলো করতে হবে। প্রথম যে টিপস নিয়ে আলোচনা করব, যে অবশ্যই যদি আপনার ফোনের মধ্যে সাউন্ডের কোনো প্রবলেম থেকে থাকে, ধরুন কোনো অ্যাপ্লিকেশন অন করছেন, মিডিয়া বা মিউজিকের কোনো অ্যাপ্লিকেশন, সেখানে সাউন্ড আসছে না বা অডিও শোনা যাচ্ছে না, তার জন্য সব থেকে প্রথম যেটা করতে হবে, আপনার ফোনটাকে একবার রিস্টার্ট করবেন, সুইচ অন করে মানে সুইচ অফ করে সুইচ অন করবেন এবং দেখবেন হয়তো আপনার প্রবলেমটা সলিউশন হয়ে গেছে। যদি এরপরে আপনার প্রবলেম যদি সলিউশন না হয়, সেকেন্ড যেটা আপনাকে করতে হবে সেটা কি, আপনার যে কোনো অ্যাপ্লিকেশন, ধরুন সাপোজ আপনার এখানে আমার কী আছে, মিউজিক অ্যাপ্লিকেশন আছে, মিউজিক অ্যাপ্লিকেশনটিকে প্রেস করব, প্রেস করে হোল্ড করার পর এখানে অ্যাপ ইনফো একটা অপশান আসবে, অ্যাপ ইনফোতে যাব এবং অ্যাপ ইনফোতে আসার পর এখানে অ্যাপ পারমিশন বলে একটা অপশান আসবে। সো অ্যাপ পারমিশনে আসার পর এখানে যে পারমিশনগুলো অন করতে হবে সেগুলো কিন্তু আপনাকে মানে অন করানো, সেগুলো আপনাকে অন করতে হবে। দেখুন এখানে এটা অ্যালাউ করা আছে, তো আমি এখান থেকে অ্যালাউ করে নিয়েছি। সো বেসিক্যালি যেগুলো অ্যালাউ করানো সেগুলো আপনাকে অ্যালাউ করতে হবে স্টেপ বাই স্টেপ। অ্যান্ড ব্যাক করবো। সেকেন্ড কী আছে, এখানে ধরুন আরও যে অ্যাপ্লিকেশনগুলো আছে, প্লেট আছে, আমি অ্যাপ ইনফোতে যাবো এবং অ্যাপের পারমিশনে এসে এখান থেকে করবো। মাইক্রোফোন থেকে শুরু করে এগুলো আমার ফাইল অ্যান্ড মিডিয়া অলরেডি করা আছে, অ্যালাউ করা আছে, কারণ আমার ফোনের মধ্যে কোনো রকম প্রবলেম নেই। যদি এগুলো আপনার কাছে না করে থাকে, অ্যালাউ যদি না করে থাকে, আপনি অ্যালাউ করে দেবেন প্রত্যেকটা পারমিশন। যেগুলো আপনার অ্যাকচুয়ালি মিডিয়া অ্যাপ্লিকেশন আছে, অর্থাৎ আপনার প্লেট হোক বা এমএক্স প্লেয়ার হোক, আপনার মিউজিক হোক, আপনার ইউটিউব হোক, প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনাকে কী করতে হবে না, যদি অ্যালাউ না করে থাকে ফাইল অ্যান্ড মিডিয়া, সেটা আপনাকে অ্যালাউ করতে হবে। তো এইটার থেকে আপনি কী করতে পারেন, আপনার কিন্তু প্রবলেম সলিউশন হতে পারে। থার্ড নম্বর যে সেট আপটা আপনি করতে হবে, যদি আপনি এরপরে যদি আপনার প্রবলেম সলিউশন না হয়, 3 নম্বর যে সেট আপটা করতে হবে সেটা কি না, যে কোনো অ্যাপ্লিকেশনে আপনি প্রেস করে হোল্ড করবেন এবং অ্যাপ ইনফোতে আসবেন এবং অ্যাপ ইনফোতে আসার পর আপনি সিম্পলি স্টোরেজে আসবেন। স্টোরেজে আসার পর এখান থেকে ক্লিয়ার এটা করে দেবেন। সো এখান থেকে ক্লিয়ার মানে অল ক্লিন করে দেবেন। ক্লিন করে দেওয়ার পর কী হবে না, ক্লিন হয়ে যাবে ডেটা। এবং আপনার ফোনের মধ্যে বা আপনার অ্যাপ্লিকেশনের মধ্যে যদি কোনো রকম আনঅ্যাক্টিভিটি কোনো দিক কাজ যদি হয়ে থাকে, কোনো অ্যাক্টিভিটি দিক কাজ করে থাকে, তো আপনার ফোনটা কিন্তু ডিফল্টে চলে আসবে, ডিফল্ট সেটিংয়ে চলে আসবে। তো সেক্ষেত্রে কিন্তু ম্যানুয়ালি আপনার ফোনের মধ্যে কোনো রকম প্রবলেম যদি সফটওয়্যার থেকে থাকে, সেটা কিন্তু সলিউশন কিন্তু হয়ে যাবে। তো এই কয়েকটা প্রবলেম কিন্তু আপনি সেট আপ চালিয়ে করতে পারেন যদি আপনার ফোনের মধ্যে কোনো রকম বা সফটওয়্যারের মধ্যে কোনো রকম যদি প্রবলেম এসে থাকে। অ্যান্ড লাস্ট যে প্রবলেমটা সলিউশন আপনি করতে পারেন সেটা কি না, যদি আপনার ফোনের মধ্যে বা আপনার কোনো অ্যাপ্লিকেশনের মধ্যে সাউন্ড যদি না আসে, তাহলে আপনি আপনার ফোনটাকে একবার অল ফ্যাক্টরি রিসেট করতে পারেন, অর্থাৎ আপনি ফোনটাকে পুরোপুরি ফরম্যাট করতে পারেন, যেখান থেকে দাঁড়িয়ে কিন্তু আপনার প্রবলেম কিন্তু সলিউশন হতে পারে। সো ফ্রেন্ডস, এই ছিল কয়েকটা সলিউশন বা এই ছিল কয়েকটা সেট আপ, যে সেট আপগুলো আপনি আপনার ফোনে করলে আশা করি আপনার ফোনের যে প্রবলেমটা কিন্তু সফটওয়্যার যদি প্রবলেম হয়, ডেফিনেটলি আপনার প্রবলেম কিন্তু সলিউশন হবে। সো ফ্রেন্ডস, ভিডিওটি আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে এরকম কোনো অ্যামেজিং ভিডিওর সাথে।